কি ফয়সাল ভাই কই? হ্যাঁ দোকান খালি, ফয়সাল ভাই নাই। ওরে কি ফয়সাল ভাই এটার ভিত্তি কা এটা আপনার কোয়ালিটি দেখতেছি, এই ফ্রিজটা আপনার নতুন আসছে তো এটা কোয়ালিটি দেখে আসলে আমি মুগ্ধ, তাই জন্য আমরা ফ্রিজটা দেখতেছি। আপনার কোয়ালিটি ফ্রিজ দেখতে হলে তার ভিতরে ঢুকে যাইতে গেব মিয়া। এটা ভিতরে ভাই দেখতেছি আপনার ফ্রিজ বড় তো এই জন্য। এটা কি ফ্রিজ? এটা ফ্রিজ নাকি ভাই? আমি তো ভাবছি প্রথমে আলমারি বিক্রি করার জন্য কোম্পানি দিছে কিনা। আপনার চারিদিকে ঘুরান না, জিনিসটা ঘুরালে তো বুঝবেন। এটা কি ফ্রিজ না এটা কি? ওমা আপনার চারিদিকে দেখছেন এটা এটা কি রকম ভাই? এটা আপনার পুরো এক দোকান নিয়ে ফ্রিজ। এটার মধ্যে তো হাতি দোকান যাইবো ফয়সাল ভাই। আচ্ছা এটা এটা কি হইছে? এটা কি সমস্যা দেন স্যার? অন্ত কিছু এটার ভিতরে আপনার ভাই এটা কি বলবো, এটা যে দেখে এই ভাই এটা কি ফ্রিজ আনছেন দেখছেন? আমারে দেখা যায় আমার মতো তিনজন ভাই বইরা দিলে আপনার বিছেরা বুঝা হয়। আমি তো দোকানে ঢুকে ফয়সাল ভাইয়ের বিচারে ফয়সাল ভাই গো। হ্যাঁ আপনার আসলে কি জানেন, এটা আপনার মানে যেই দেখে এটা কি ফ্রিজ না অন্য কিছু ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমার আটকে দিলে এই দেখেন দেখেন গাইস, এই এটা দুটো চাপ দিলে মনে হয় নাই। আমার মতো দুইজন তিনজন ভাই এটা যদি কিছু না, আপনি দেখতে পাচ্ছেন জায়গা কি, হয়তো ফোনে আপনার ইয়া ক্যামেরাতে আপনার অল্প ঢুকে জায়গা কি ভাই দেখছেন? আপনার গেট আপ মডেলগুলো দিলে দেখেন না, কাছে এনে দেখেন না, এটা মানে হিউজ পরিমাণ জায়গা এটার ভিতরে, একদম মানে হিউজ পরিমাণের জায়গা। এটা লেভেলটা কি, গেট আপটা কি করছে ভাই? এটা আপনি কোয়ালিটি দেখে তো আমি আসলেই মানে এটা তো ফ্রিজ না, এটা মনে হচ্ছে যে একদম এই কি বলে এটা রে, যে সরি নামটা মনে আসতেছে না, পুরো একদম জীবিত হাতি ঢুকান যাবে এটার ভিতরে যা দেখতেছি। দেখাচ্ছি এটা কিন্তু আপনার নরমাল ডিপ আপনি খুঁজে পাচ্ছেন। নরমাল ডিপ কোনটা আপনি বলতে এটা নরমাল কোনটা ভাই ফয়সাল ভাই? এটা নরমাল কোনটা? নরমালটা এটা ভাই, নরমালটাই এটা। পশ্চিম পাশে এটা নরমাল, পশ্চিম পাশের এটা নরমাল না, এই যে এই পাশ এটা পুরো নরমাল, উপর থেকে নিচ আপনার এই পর্যন্ত নিচ পর্যন্ত একদম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পা পাঁচটা থেকে এটার পা থেকে মাথা পর্যন্ত খালি মালই। আই হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ ভাই। মানে নরমাল একটু চিকন আর ডিপ একটু মোটা না? এখানে কি ওর আবার গ্লাস দেওয়া? এই আমি তো ভাবছি খালি এটা এটা হচ্ছে কি ভাই জানেন, এটা গ্লাস দেওয়া। আপনার এই যে আপনার পাশে ফ্রিজটা দেখাই, এই যে এই ফ্রিজটা আপনি দেখেন ভাই, যে ফ্রিজটা এগুলো যেরকম তার এই যে আপনার শিক দেওয়া, শিকের ভিতরে মানে আপনার শিকের ভিতরে আপনার কিন্তু এই জিনিসটা কিন্তু একেবারে বসে না। আপনি যেটাই বসাবেন কিনা, হ্যাঁ আপনি এইটার ভিতরে ভাই আপনার যেটা বসাবেন মানে যেটাই বসাবেন গ্লাসে বসে যাবে, কোনো লড়চড় হবে না। এখানে জিনিসটা হচ্ছে গ্লাসের মানে গ্লাসের মতো না, গ্লাসি এই এই গ্লাসি, হ্যাঁ গ্লাস জাতীয় আপনার। আচ্ছা একটা অস্থির আপনার একটা ফ্রিজ। আচ্ছা তারপর আর কি আছে এটার ভিতরে ভাই? এই যে ডিম রাখার জন্য আপনার আছে, হ্যাঁ এটা কিন্তু ভাই আপনার বাইরে না বা ছুরি, এটা কিন্তু আপনার লক খোলার যন্ত্র, ঠিক আছে? এটা কিন্তু ছুরির মতনই, দেখতে পাচ্ছেন আপনি? অনেকে দেখবো ভাই ছুরি মুড়ি লিয়া দোকানদারি করেন নাকি ভাই? এটা দেখছেন এটা কি ভাই? ভাই এটা কিন্তু ছুরি না, আপনি ভাবছেন ছুটি, এটা বিদেশি ছুরি দেখতে পাচ্ছেন না, আসলে অনেকে ভয় পাবো। এটা কিন্তু লক খোলার যন্ত্র ভাই, এটা কিন্তু লক আছে আপনার, কারণ বাচ্চারা আপনার ইয়ে করবে তো। এগুলা কি আরে ভাই? এটা দেখলে তো খালি জিগাইতে মন চায়। এটা কি? এগুলা গাট, আপনার এগুলাই খুলবে, আর যদি গাট করে থাকেন এই টানানি করে খুলবে না, ঠিক আছে? এই যে দোনোটা আছে, আপনি দেখেন ট্যাপ মানে এই যে এটা গাট না? জি জি ভাই এটা গাট। এটা কেমনে কি এটা ভাই আপনার এই যে ওয়ালটন, এই জন্য তো বলছি ওয়ালটনের বাংলাদেশি পণ্য। বাংলাদেশে আমাদের প্রধানমন্ত্রী যে এত সুযোগ সুবিধা দিছে, আর এত আপনার ভাই যেহেতু আপনার আমাদের প্রধানমন্ত্রী এত সুযোগ সুবিধা দিছে বাঙালিরে, আসলেই অসাধারণ। কারণ এটা আপনার বাংলাদেশি পণ্য, এটা বাংলাদেশে তৈরি ভাই, ফুল বডি আপনার বাংলাদেশে। যদি কারণ আপনি যে কোনো পরিমাণ, যদি একটু সুতা পরিমাণ বাহিরের কোনো ইয়া নেই, ম্যাক্স ফ্রেশ কেন? হ্যাঁ ভাই আপনার যা আছে সব আপনার কি এপাশে হচ্ছে কি পাওয়ার কুলিং। পাওয়ার কুলিং আপনার এটা আপনার এই বাংলাদেশি পণ্য, ঠিক আছে? আপনি অনেকে ভাবে এটা বিদেশি প্রোডাক্ট, আসলে না, এটা আমাদের বাংলাদেশি এখন তৈরি হয়, ঠিক আছে? এটা তো একদম মানে ওয়ালটনই। জি জি ওয়ালটন। কই ওয়ালটনটা দেখাই। আপনার ওয়ালটনে যে আপনার লোগোটা আছে তো ভাই, এই জায়গায় এই ওয়ালটন একদম মানে দেখছেন গাইস, একটু লক্ষ্য করেন, পুরো ওয়ালটন কিন্তু। আর এটা কিন্তু কোনো স্টিকার না ভাই, এটা কিন্তু আপনার গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা মডেল টোডেল সব এভরিথিং যা আছে এ টু জেড। এই যে এটা লিটার কত লিটার ভাই? এটা হচ্ছে গিয়া ভাই 500 আপনার 63 লিটার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া মডেল হচ্ছে 5F3 মডেলটা আপনার, বুঝছেন ভাই?
এটা 500 কত জানেন? 500 এটা আপনার স্ক্যানার দিছে না? হ্যাঁ, স্ক্যানার দিলে আপনার রেটই চলে আসবে। স্ক্যানার দিলে রেট চলে আসবে আপনার 563 লিটার। এই হচ্ছে 36 সিফটি ভাই, বুঝছেন? অনেকে সিফটি বুঝে, অনেকে আপনার লিটার বুঝে, সেই জন্য আপনার এটা দিলাম। তো ভাই এখন আমার কত হয়েছে এটাই, আপনার এই জিনিসটা তো আপনি দেখছেন, ঠিক আছে ভাই? এটা দিয়ে আইস বড় আইসক্রিম বানানোর জন্য এটা দিয়ে বাসটা দিচ্ছি আপনার। তো আমি এটা রেখে দিলাম। ভাই আপনার ভালো থাকবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভালো থাকবেন, আর আসসালামু আলাইকুম।